এই যে প্রেশার ওয়াশ শেষ করলাম, তো দেখেন কি সুন্দর হয়েছে। মানে চিন্তা করা যায় কি ময়লা ছিল বিফোর আর আফটার ভিডিও। এই যে এখানটা এখনো করি নাই, এখানটা দেখলে বোঝা যায়। দেখেন কি পরিমাণ বোঝা যায় কি পরিমাণ ডাস্ট জমা হচ্ছে। So it looks very clean now. Looks amazing. প্রত্যেক উইন্টারে এখানে ময়লা জমা হয়ে যায়। আর আমি যেটা ইউজ করছি এখন সেটা হচ্ছে এটা পাওয়ার ক্রাফট প্রেশার ওয়াশার। তো ইটস রিয়েলি, তো এই হোস পাইপটা কানেক্ট করতে হবে এখানে, আর এখানে ইলেকট্রিসিটি দিতে হবে। তারপরে এখানে অন করে এই যে প্রেশার ওয়াশার এটা অন করলেই এটা অন হয়ে যাবে। তারপর এটা হচ্ছে সুইচ। এটা খুব সাবধান, এটা মানে খুবই, এটা ব্লেডের থেকেও বেশি এবং এটা কন্ট্রোল করা যায়। যে সামনের যে নজল আছে, নজলটা ঘোরায় এটা কন্ট্রোল করা যায়। যেমন এখন স্পিড কম, বা নজলটা যখন আমি অন্যদিকে যাব তখন এটা ফুল স্পিড। Okay. So thanks for watching the video.